4500 অনলি 4500 টাকা হলেই কম্পিউটার নিয়ে কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু হই হই কাণ্ড রই রই ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ আজকে এমন দামে দিব যে এমন দামে দিব, দাম শুনলে একবার টাস্কি খেয়ে যাবেন, একেবারে টাস্কি খেয়ে যাবেন। 40,500 টাকা না ভাই, ভুলেছে, 40,500 টাকা না ভাই, আজকে 40,500 এভাবে ক্রস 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 টিকচিহ্ন দিলে মাত্র 4,500, অনলি 4,500 টাকা হলেই কম্পিউটার নিয়ে কাজ করতে পারবেন। কে কে বেকার আছেন বলেন? যারা বেকার আছেন আজকের ভিডিওর পর যদি বেকার থাকেন, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। মাত্র 4,500 টাকা দিয়ে একটা কম্পিউটার নেন, একটা দোকান দেন, অনলাইনে প্রচুর কাজ হয়। বেকার বাই থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, স্টুডেন্ট আছেন, একটা কম্পিউটার নেন মাত্র 4,500 টাকা। যারা স্টুডেন্ট আছেন টিউশনির টাকায়, মাত্র টিউশনির টাকায় আপনারা পিছিয়ে নিতে পারবেন। এই সুযোগ কে দেয়? দিচ্ছে মিরপুর এভারগ্রিন কম্পিউটার, দিচ্ছে মাত্র 4,000 টাকা কম্পিউটার। আমার চ্যানেল কিন্তু অনেক কম্পিউটার ভিডিও আছে, সেখানে কিন্তু 10, 15, 20, 1 লাখ 2 লাখ টাকার পিসি। কিন্তু আজকে আমরা একটা সুযোগ নিয়ে আসছি এভারগ্রিন, মাত্র 4,500 টাকা থেকে শুরু বিভিন্ন প্রাইজের কম্পিউটার আছে। যারা কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, সব কাজের কম্পিউটার আছে এই ভিডিওতেই। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনি এখান থেকে কম্পিউটার নিতে পারবেন। তো কি কি থাকছে বিস্তারিত জানাবেন এভারগ্রিনের মাসুম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো কম্পিউটার কিন্তু একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার মতো শক্তিশালী হবে এমন পিসি, কারণ হচ্ছে আমরা দিব ব্র্যান্ডের পিসি। এসপি, ডেল, লেনোভো, কি চান সব ব্র্যান্ডের পিসি চলে আসছে। বিশ্বের যে জনপ্রিয় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের পিসি রয়েছে। এর জন্য বলছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন আপনাদের সাথে আছে, কিন্তু টাইগারের সাথে কিন্তু আমাদের মাসুম ভাই আছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। এত পিসি ভাই পাইলেন কই? আমাদের নতুন লট আসছে ভাই। নতুন লট আসছে? হ্যাঁ, নতুন লট। আমার ভাইদের জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছেন আজকে আমরা? আপনি তো ভিডিও শুরুতেই বলে দিয়েছেন যে মাত্র 4,500 টাকায় আপনি কাজ করার জন্য পিসি দেবে এভারগ্রিন কম্পিউটার। অনেকে ভাবতে পারে যে 4,500 টাকার পিসি থেকে কাজ করা যাবে না, খেলনা। এই কথা যদি প্রমাণ করতে হয় তাহলে আপনাকে বিভিন্ন ব্যাংক বীমা প্রতিষ্ঠানে যেতে হবে। আচ্ছা আচ্ছা। কোর্টের সামনে, কলেজের সামনে, দোকানে আপনাকে যেতে হবে, যেখানে যায় দেখবেন এখনো ডুয়েল কোর কোর পিসি দিয়ে তারা ফটোশপের কাজ করতেছে, টাইপিং এর কাজ করতেছে। বিশেষ করে যদি আপনি ব্যাংকগুলো ভিজিট করেন, বাংলাদেশে যে ব্যাংক প্রতিষ্ঠানগুলো আছে, আপনি যদি এগুলোতে ভিজিট করেন তাহলে দেখবেন যে এখনো ডুয়েল কোর কোর পিসি দিয়ে কিন্তু তারা অফিস এক্সেল এর কাজগুলো করতেছে। কি পিসি চালাচ্ছে? ব্র্যান্ড পিসি চালাচ্ছে। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত তাদের পিসি কিন্তু একটানা রানিং চলতেছে। একটানা 7 দিন আপনি ইনশাআল্লাহ এই পিসি রানিং রাখতে পারবেন যদি আপনার বিদ্যুতের লাইন ভালো থাকে। এতটুকু গ্যারান্টি দিতে পারি। এত শক্তিশালী? জি, এগুলো সার্ভার পিসি ভাই, এগুলো দিন রাত 24 ঘন্টা চলবে, কোনো বাফারিং করবে না, কোনো ল্যাগ করবে না। পাশাপাশি আপনার একটানা 7 দিন কেন, আপনি একটানা 30 দিন আপনি রানিং রাখতে পারবেন। আপনার ইউজারের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। ওকে, থ্যাংক ইউ। তো বন্ধুরা অনেকগুলো পিসি দেখতে পাচ্ছেন, শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো 4,500 টাকা যে পিসি, এটা কি কি থাকবে ভাই? আমরা ওইটা একটু সবার শেষে বলি, ওইটা একটু আকর্ষণ হিসেবে থাকছে 4,500 টাকায় কি পিসি পাবে। সব সময় তো আমরা ওইখান থেকেই শুরু করি। আজকে আমরা একটু হাই কনফিগারেশন থেকে শুরু করব। যাদের বাজেটটা মোটামুটি ভালো বা ভালো মানের পিসি নিতে চাচ্ছেন, শক্তিশালী পিসি নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা শুরু করব। আমার সামনে দেখতে পাচ্ছেন লেনোভো থিঙ্ক সেন্টারের কিছু পিসি রাখা আছে। আচ্ছা আচ্ছা। আমার এখানে যা ডিসপ্লে দেওয়া আছে এইচপি, ডেল, লেনোভো, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। 10 পিস, 15 পিস, 20 পিস যা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা জাস্ট ফর ডিসপ্লে, স্যাম্পল হিসেবে রাখা আছে। লেনোভো থিঙ্ক সেন্টারের পিসি থাকবে আপনার কোরাই 3 4th জেনারেশনের প্রসেসর থাকবে, লেনোভোর অথেন্টিক মাদারবোর্ড থাকবে। আচ্ছা, H81 সিরিজের। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে দিই আপনাদের যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে ইউজ ব্র্যান্ড পিসি কিনবেন, একটা জিনিস যাচাই করে কিনবেন যে পার্টস গুলো অথেন্টিক থাকে কিনা। বিশেষ করে মাদারবোর্ড, তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাই, তারপর হচ্ছে কুলিং ফ্যান। কেচিং তো যার যার ব্র্যান্ডের তার ব্র্যান্ডের কেচিং থাকবে, এখানে কোনো যাচাই করার কিছু নাই। তারপর অনেকে আছে যে পুরাতনের মধ্যে নতুনের স্বাদ পেতে চায়। আমরা জানি এটা পুরাতন, কিন্তু নতুনের স্বাদ পেতে চায়, তাদের জন্য হচ্ছে হুঁশিয়ারি যে যেখান থেকেই আপনি কিনবেন প্রত্যেকটা পার্টস যাচাই করে কিনবেন। কেচিং গুলো খুলবেন, খুলে অথেন্টিক আছে কিনা দেখে তারপর কিনবেন। লেনোভো থিঙ্ক সেন্টারের কোরাই 3 4th জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে। 81 লেনোভোর মাদারবোর্ড থাকবে, DDR3 4GB র্যাম থাকবে। আর স্টোরেজে দুইটা অপশন থাকবে। হার্ড ডিস্ক নিলে 500 জিবি নতুন হার্ড ডিস্ক পাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি নিলে 128 জিবি নতুন এসএসডি থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। যার যেটা প্রয়োজন, কাজের প্রয়োজনে সে সেটা নিতে পারবে। মাত্র 8,000 টাকায় কোরাই 3 4th জেনারেশন নিতে পারবে। 8,000 টাকায় 4th জেনারেশন থেকে আপনি অনলাইন অফলাইনের গেমগুলো বলেন,
ফটোশপের কাজগুলো বলেন, ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মের কাজগুলো, অনলাইনে ডিপার্টমেন্টের কাজগুলো এখান থেকে আপনি বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে পারবেন। বাহ, চমৎকার। ৮০০০ টাকা থেকে আপনি শুরু করতে পারবেন। এর সাথে যদি আপনি সাপোজ একটা ১৭ ইঞ্চি মনিটর নেন, আচ্ছা, এই যে আমরা আগেও বলেছি, আমাদের ইতিপূর্বে বিগত ভিডিওতে আমরা বলে দিয়েছি, কিন্তু এভারগ্রিন কম্পিউটার থেকে ইউজ মনিটর ক্লোজ। পুরাতন মনিটর বাজারে যা আছে সব হচ্ছে কাজ করা মনিটর, এর জন্য ওগুলো বিক্রি করি না। ১৭ ইঞ্চি গিগাসোনিক হাইপাওয়ার এনি ব্র্যান্ড, মিক্স ব্র্যান্ড থাকবে, স্টকে থাকা সাপেক্ষে নিতে পারবেন। ১ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, যদি আপনি মনিটর সহ পারচেজ করেন, সেটা লেনোভো, এইচপি, ডেল ৪৫০০ টাকার হোক আর ৮০০০ টাকার হোক আর ১৩০০০ টাকার হোক, যদি সিঙ্গেল পিসি পারচেজ করেন, একটা সিঙ্গেল অরিজিনাল পাওয়ার কেবল থাকবে নতুন। যখন আপনি ১৭ ইঞ্চি বলেন, ১৯ ইঞ্চি বলেন, ২২ ইঞ্চি বলেন, এনি সাইজ যে কোনো একটা মনিটর অ্যাড করবেন প্যাকেজের সাথে, কিবোর্ড, মাউস প্যাড, টোটাল কমপ্লিট প্যাকেজটা আপনার জন্য গিফট হিসেবে থাকবে। বাইরে থেকে আপনার কোনো কিছু কিনতে হবে না। আচ্ছা। আর অনেকে বলে যে ভাই স্পিকার দিবেন না, আসল কথাটাই আপনারা জানেন না, যেটা হচ্ছে ব্র্যান্ড পিসির সাথে কিন্তু বিল্ট ইন স্পিকার থাকে। একটা সিপিইউ চালানোর জন্য মিনিমাম যে সাউন্ড দরকার অফিসিয়াল লেভেলে, সেই সাউন্ড বিল্ট ইন স্পিকার কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড পিসিতে থাকে। এরপর আপনার বেশি সাউন্ড প্রয়োজন হলে আপনার মতন করে আপনি কাস্টমাইজ করে স্পিকার নিতে পারবেন। মনিটরে কিন্তু ভিজিএ প্লাস এইচডিএমআই দুটোটা ফ্যাসিলিটি থাকবে, ১ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে, মেশিনের সাথে ১৫ দিনের এটি রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কত টাকা পড়বে মনিটরটা? মনিটর সহ আপনি ৮০০০ টাকা, আর যদি মনিটর সহ প্যাকেজ পারচেজ করেন তাহলে ১১৫০০ টাকা আপনার কমপ্লিট প্যাকেজ পারচেজ হয়ে যাবে। এরপর যদি ১৯ ইঞ্চি নেন ১০০০ টাকা প্রাইস প্লাস হয়ে যাবে। কেউ যদি ১৯ ইঞ্চির পরিবর্তে ২২ ইঞ্চি নিতে চান, হাই পাওয়ারের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। রিজনেবল প্রাইসের মধ্যে ২২ ইঞ্চি যাচ্ছেন, বর্ডারলেস লাগবে, আবার প্লাস আইপিএস লাগবে, তাদের জন্য হচ্ছে হাই পাওয়ারের 21.5 ইঞ্চি এলইডি আইপিএস মনিটর, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 75 হার্টজের মনিটর মাত্র ৭৫০০ টাকা আপনারা এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যদি কেউ একটু 3 বছরের ওয়ারেন্টিতে নিতে চায়, সাপোজ ভ্যালুটপের 100 হার্টজের মনিটর নিতে চান, 3 বছরের ওয়ারেন্টি সহ ৮৫০০ টাকা মনিটরের প্রাইস পড়বে। সো আপনি ১৭, ১৯, ২২ যেটাই নেন, পিসির সাথে প্রাইসটা অ্যাডজাস্ট করে কমপ্লিট প্যাকেজ হিসেবে নিতে পারবেন। এরপর হচ্ছে যাদের আবার ডিমান্ড থাকে কোরাই 5 4th জেন, কোরাই 5 4th জেন অ্যাভেলেবেল আছে মাত্র ১০,০০০ টাকা, সেম কনফিগারই, প্রসেসরটা আপগ্রেড হয়ে যাবে। কোরাই 3 4th জেন ৮,০০০ টাকা, কোরাই 5 4th জেন ১০,০০০ টাকা নিতে পারবেন। আবার অনেকে আছে মামুন ভাই যে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছে, যাদের রিকোয়ারমেন্ট i7 প্রসেসর লাগবে, i7 এর ডেল, এইচপি, লেনোভো স্টকে থাকা সাপেক্ষে 3টা ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ড আপনারা নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এভারগ্রিন কম্পিউটারে 4th জেনারেশনের i3 থেকে i5, i7, লেনোভো থিং সেন্টারের এই পিসিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। i3, i5 এবং i7 এর 4th জেন, কোরাই 7 4th জেন পড়বে 4GB RAM, 500GB হার্ড ডিস্ক, না হলে 128GB SSD দিয়ে মাত্র 13,০০০ টাকা। এটার সাথে আপনি যে কোনো একটা স্ক্রিন সাইজ বাজার দর অনুযায়ী মনিটর অ্যাড করে নেবেন। ওকে, এরপরে চলে যাব আমরা 3rd জেনে। এই যে এইচপির আমার সামনে ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন, জনপ্রিয় একটি মডেল এইচপির এই পিসিটা। কোরাই 3 3rd জেন 61 মাদারবোর্ড, এইচপি হলে এইচপির মাদারবোর্ড, ডেল হলে ডেলের, লেনোভো হলে লেনোভোর। স্টকে এখন আছে আমাদের এইচপি 3rd জেনারেশন, i5, i3, i7 তিনটাই অ্যাভেলেবল আছে। কোরাই 3 3rd জেন 61 মাদারবোর্ড, 2GB গ্রাফিক্স কিন্তু মাদারবোর্ডে বিল্ট ইন থাকে, শেয়ার গ্রাফিক্স আপনার 41 থেকে শুরু করে প্রত্যেকটা মাদারবোর্ডে DDR3 4GB RAM থাকবে, স্টোরেজে থাকবে 500GB হার্ড ডিস্ক, না হলে 128GB SSD। হার্ড ডিস্কে থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট, SSD তে থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট। দুইটার যে কোনো একটা নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকায়। কোরাই 3 3rd জেন আপনারা নিতে পারবেন। কেউ আপগ্রেড করে যদি আবার i5 3rd জেনারেশন নিতে চান, যে i5 3rd জেনারেশন আছে কিনা অ্যাভেলেবেল, বা প্রসেসরটা আপগ্রেড করে নেওয়া যাবে কিনা, ডেফিনেটলি নিতে পারবেন। মাত্র ৮৮০০ টাকায় আপনি কোরাই 5 এর 3rd জেনারেশন এইচপি ব্র্যান্ড পিসি এভারগ্রিন কম্পিউটার থেকে পারচেজ করতে পারবেন। সাথে ১৫ দিনের এটি রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আবার কোরাই 7 3rd জেনারেশন আপনি এভারগ্রিন কম্পিউটার থেকে নিতে পারবেন এইচপি ব্র্যান্ড পিসি মাত্র ১০,৮০০ টাকায়, সেম কনফিগার থাকবে। এরপর চলে যাব আমরা যাদের বাজেটটা মনে করেন যে ৮,০০০ থেকে ৬,৫০০ টাকার মধ্যে, যাদের একটু ডেল পছন্দ, ঠিক আছে। এরপর চলে যাব আমরা ডেলের এই মডেলটাতে। আমরা দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্স এর এই ব্র্যান্ড পিসিটা। কোরাই 3 2nd জেনারেশন প্রসেসর থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড, ডেলের অথেন্টিক মাদারবোর্ড থাকবে, ডেলের অথেন্টিক পাওয়ার সাপ্লাই থাকবে, অথেন্টিক কুলিং ফ্যান থাকবে। প্রত্যেকটা পিসি খুলে নিজ চোখে যাচাই করে, যদি বাংলাদেশের ৬৪ জেলা থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অডিও কলে, ভিডিও কলে দেখে আপনি দেন কনফার্ম করতে পারবেন। সরাসরি শপে আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ৬,৫০০ টাকায় কোরাই 3 2nd জেন 61 মাদারবোর্ড, DDR3 4GB RAM, 500GB হার্ড ডিস্ক, না হলে 128GB SSD থাকবে, মাত্র ৬,৫০০ টাকা। আর কোরাই 5 2nd জেনারেশন যদি আপগ্রেড করে নিতে চান মাত্র ৮,০০০ টাকায় কোরাই 5 2nd জেনারেশন। আমার একটা বিষয় লক্ষ্য করবেন, যেটা হচ্ছে
আমি কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে 4GB করে র্যাম দিচ্ছি। হ্যাঁ, কেননা আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে অথেন্টিক 4GB র্যাম আসে, আমরা এটাকে কাস্টমাইজ করি না। আপনি চাইলে কাস্টমাইজ করে 4GBর পরিবর্তে 8GB, 8GBর পরিবর্তে 16GB, আপনি 32GB পর্যন্ত র্যাম এখানে আপগ্রেড করতে পারবেন। আমি হার্ড ডিস্ক দিছি 500GB বা SSD 128GB, আপনি চাইলে হার্ড ডিস্ক 500GB, 1TB, 2TB, 4TB, 8TB পর্যন্ত আপনি হার্ড ডিস্ক এখানে ইউজ করতে পারবেন। পাশাপাশি SSD 128 থেকে আপনার 4TB পর্যন্ত আপনি কিন্তু এখানে SSD ইউজ করতে পারবেন, পাশাপাশি দুইটাই একসাথে ইউজ করতে পারবেন। মানে আমি যেভাবে দিচ্ছি, যে প্রাইজে, আপনার বাজেট মতন আপনি কিন্তু প্রত্যেকটা ডিভাইস কাস্টমাইজ করতে পারবেন। র্যাম, হার্ড ডিস্ক, SSD সবকিছু কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। 17 ইঞ্চি দিয়া 6500 টাকার সাথে যদি 17 ইঞ্চি কিবোর্ড মাউস সবকিছু কমপ্লিট করেন, তাহলে আপনি 10,000 টাকায় কমপ্লিট করতে পারবেন। 19 ইঞ্চি নিলে 1000 টাকা বেড়ে যাবে। 22 ইঞ্চির প্রাইস তো আমি বলেই দিলাম। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেই জন্য আপনার নাম, মোবাইল নম্বর এবং অ্যাড্রেসটা আমাদেরকে টেক্সট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, আর মিনিমাম 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আমরা কন্ডিশনে প্রোডাক্ট বুকিং দিয়ে দেবো। এরপরে চলে যাব যাদের বাজেটটা মিনিমাম, হ্যাঁ, মাত্র 5500 টাকা ফটোশপের কাজ করতে চাচ্ছেন, টাইপিং এর কাজ করতে চাচ্ছেন, অফিস ওয়ার্কের কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি স্টুডেন্ট লেভেলের যে আপনার জুম ক্লাসগুলো হয়, বা স্টুডেন্টের কোর্টের সামনে একটা দোকান আছে আপনার, বা মহল্লাতে দোকান আছে, টাইপিং এর কাজ করবেন, লোডের কাজ করবেন, মেমোরি লোড বা যেসব কাজগুলো করে, 5500 টাকায় আমরা এইচপির ব্র্যান্ড পিসি গুলো দিচ্ছি। এইচপির প্রো এই পিসি গুলো কোর টু প্রসেসর থাকবে, DDR3 41 মাদারবোর্ড থাকবে, 2GB গ্রাফিক্স বিল্ট ইন থাকবে, DDR3 4GB র্যাম স্টোরেজে, হার্ড ডিস্ক 500GB নতুন, না হলে 128GB SSD দিয়ে মাত্র 5500 টাকায় আপনারা 2GB গ্রাফিক্স সহ এই পিসি গুলো পারচেজ করতে পারবেন। সিঙ্গেল পিসির সাথে সিঙ্গেল পাওয়ার কেবল, কমপ্লিট সেট পারচেজ করলে কিবোর্ড মাউস সবকিছু গিফট হিসেবে থাকবে। মাত্র 5500 টাকা। 8000 টাকা থেকে শুরু করেছিলাম, এরপরে চলে গেছি 4th জেন, তারপর 3rd জেন, তারপর 2nd জেন, এখন আসলাম 41 কোর টু DDR3। এরপর আকর্ষণ হচ্ছে আজকের সর্বপ্রথম যেটা বলেছিলাম আপনাকে, যে মাত্র 4500 টাকায় আপনি এভারগ্রিন কম্পিউটার থেকে পিসি পারচেজ করতে পারবেন। আর এই পিসি গুলোর স্টক কিন্তু লিমিটেড, আমাদের স্টকে থাকা সাপেক্ষে আপনারা ঘরে বসে অর্ডারও করতে পারেন, সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারেন। ডুয়েল কোর কোর টু প্রসেসর থাকবে এই ব্র্যান্ড পিসি গুলোতে। ডেল অপটিপ্লেক্স 360 মডেলের পিসি থাকবে, আপনার 4GB র্যাম থাকবে, স্টোরেজে 250GB হার্ড ডিস্ক, না হলে 320GB হার্ড ডিস্ক থাকবে। 250GB হার্ড ডিস্ক, না হলে 320GB হার্ড ডিস্ক। আপনি চাইলে এখানে হার্ড ডিস্কের পরিবর্তে SSDও নিতে পারেন। মাত্র 4500 টাকা এভারগ্রিন কম্পিউটার কিন্তু আপনাকে শুরু দিয়ে বলেছিলেন আপনি যে 4500 টাকা আজকে এভারগ্রিন কম্পিউটার থেকে পিসি নিতে পারবেন। এই সেই কাঙ্ক্ষিত যেটা শুরু দিয়ে বলেছিলাম, সর্বশেষ আকর্ষণ আজকে আমাদের সবার শেষে দেখাবো। ডুয়েল কোর কোর টু প্রসেসর থাকবে, 4GB র্যাম থাকবে, 250GB হার্ড ডিস্ক, না হলে 320GB হার্ড ডিস্ক থাকবে স্টোরেজে। আপনি চাইলে হার্ড ডিস্ক বাড়াও নিতে পারেন, পাশাপাশি SSDও অ্যাড করে নিতে পারেন। মাত্র 4500 টাকা ডেল অপটিপ্লেক্সের 360 মডেলের এই পিসিটা এভারগ্রিন কম্পিউটার থেকে আপনারা পারচেজ করতে পারবেন। মানে টাইপিং, ইন্টারনেট ব্রাউজ, ফেসবুক, ইউটিউব যা বলেন এইখান থেকে আপনি খুব সুন্দরভাবে শুরু করতে পারবেন। দিনরাত 24 ঘন্টা আপনি পিসি গুলো রানিং রাখতে পারবেন। যেটা বলেছি আবারও বলি, প্রত্যেকটা পিসি আপনি খুলে চেক করে নেবেন, মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, কুলিং ফ্যান অথেন্টিক আছে কিনা। এই তিনটা জিনিস হচ্ছে একটা পিসির মূল কম্পোনেন্ট। এর সাথে হার্ড ডিস্ক, র্যাম, SSD এগুলো আপনি কাস্টমাইজ করে অ্যাড করে নিতে পারবেন। সাথে যদি আপনি 17 ইঞ্চি মনিটর নেন, কিবোর্ড মাউস গিফট হিসেবে থাকবে, মাউস প্যাড 19 ইঞ্চি নিলেও কিবোর্ড মাউস প্যাড সবকিছু গিফট হিসেবে থাকবে, 22 ইঞ্চি নিলেও গিফট হিসেবে থাকবে, 24 ইঞ্চি নিলেও গিফট হিসেবে থাকবে। সিঙ্গেল পিসির সাথে সিঙ্গেল পাওয়ার কেবল থাকবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। আর ইউজ মনিটর আমরা আগেও বলেছি যে ইউজ মনিটর ক্লোজ করে দিয়েছি, চাইলে আপনি নতুন মনিটর নিতে পারেন, বা আপনি সিঙ্গেল পিসিও আমার কাছ থেকে পারচেজ করতে পারেন, কিন্তু ইউজ মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল না, বিক্রি করব না। ওকে, থ্যাংক ইউ মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগ করার অপশন দুইটা। একটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেটাতে অডিও কলে বা ভিডিও কলে কথা বলতে পারবেন, ফোনে সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন। এবং আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসবেন। গোলচত্বরে আসলে ফলপুরটি কুরিয়ার সার্ভিস গলিতে গাজী ভবনের ঠিক দ্বিতীয় তলায় পেয়ে যাবেন এভারগ্রিন কম্পিউটার। বর্তমানে সহজ করে আসতে চাইলে মেট্রো রেলের পিলার ধরে আসবেন, 251 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিটি হচ্ছে কুরিয়ার সার্ভিস গলি। যে গলিতে আসলে বাংলাদেশের সকল কুরিয়ার সার্ভিস একসাথে পেয়ে যাবেন আপনি একই গলির মধ্যে। সেই গলিতে আসলে গাজী ভবনের দ্বিতীয় তলায় এভারগ্রিন কম্পিউটার। বর্তমানে আমাদের বিল্ডিং এর নিচতলায় পেয়ে যাচ্ছেন AJR কুরিয়ার সার্ভিস। AJR কুরিয়ার সার্ভিসের ঠিক দ্বিতীয় তলায় এভারগ্রিন কম্পিউটার। এরপরেও যদি আপনাদের আমাদের সব চিনতে কখনো প্রবলেম হয়, যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকার বাইরে থেকে আসবেন বা ঢাকার ভিতর থেকে, সব চিনতে প্রবলেম হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। মিরপুর 10 নম্বর এসে আমাদের স্টাফ যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, থ্যাংক ইউ মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।